আসসালামুআলাইকুম, স্বাগত সবাইকে রাজিয়া ব্লগ লাইফস্টাইলে। কেমন আছেন সবাই? আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। যেহেতু শীতকাল অলরেডি চলে এসেছে, তো আমাদের এখন কিন্তু হালকা ঠান্ডা সমস্যা সবারই থাকে, যেটা আমার আরও বেশি থাকে। আমি একটা ঘরোয়া টোটকা বানাবো, যেটা আসলে খুব উপকারী, মানে আমার খুব কাজে লাগে আর কি। তো সেই জন্য আমার প্রথমে লাগছে আদা। এটা আমি নিয়েছি আদাটাকে এভাবে নিয়েছি, যেহেতু আমি আদাটাকে থেতো করে নিব। আর এটা হচ্ছে আছে দারচিনি, হ্যাঁ, তারপরে আছে তেজপাতা, এখানে আছে লবঙ্গ, আর এখানে আছে গোলমরিচ। আর এটা লাগবে, এর সাথে হচ্ছে লাগবে মধু, এটা আমার আছে মধু। আর এখানে আছে 1 গ্লাস পানি। আর এটার সাথে হচ্ছে লেবুটাও লাগে, তবে লেবুটা আমি দিচ্ছি না যেহেতু গ্যাসের সমস্যা আছে। তো এটা এখন আমি তৈরি করব। তো চলুন আগে চুলাটা জ্বালানো যাক। যেহেতু আমি যে পাত্রটাতে করব এটা হচ্ছে একটু ছোট সাইজ, এর জন্যই ওটা দিয়ে দিলাম। তো এটাতে আগে হচ্ছে আমি ওই 1 মগ পানিটা দিয়ে দিব। তো এই যে 1 মগ পানিটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি চুলাটাকে জ্বালিয়ে দিব। তো চুলাটাকে আমি জ্বালিয়ে দিয়েছি, তেজপাতা আর দারচিনিটা আমি দিয়ে দিচ্ছি। আর বাকি যে 3টি উপকরণ আছে এগুলো আমি একটু থেতলিয়ে নিব। তো আমার বাসায় সাধারণত এই যে এইটা আছে, তো আমি থেতলানোর জন্য এইটা ব্যবহার করি। তো এইটাতে আমি এখন এগুলো থেতলিয়ে নিব। একটা কাপড় বিছিয়ে নিচ্ছি, তার উপরে যদি এটা হচ্ছে বসিয়ে থেতলানো যায় তাহলে এটা খুব সুন্দর হয়। আর এটা করার সময় চুলার আঁচটা অবশ্যই একটু মিডিয়ামে রাখতে হবে, খুব জোর আঁচে কিন্তু এটা করা যাবে না, মানে এটাকে ফুটানো যাবে না। একটু হালকা মিডিয়াম আঁচে এটাকে হচ্ছে খুব সুন্দর করে ফুটিয়ে পানিটাকে অর্ধেক করে নিতে হবে। তো এটা আমি সবটা দিয়ে দিয়েছি, এখন এই পানিটাকে ঢেকে দিব। আমার 5 মিনিট হয়ে গিয়েছে। আর এটা এখন আমি ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। এটাও কিন্তু অনেকটাই পানিটা শুকিয়ে গিয়েছে। আর এইখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ যোগ করব, কারণ লবণ দিলে হবে কি, মানে আমি এটা লবণ দিই। আর এই জিনিসটা আমি আমার নানির কাছ থেকে শিখেছি, যেহেতু আমার খুবই ঠান্ডা লাগে, মানে ঠান্ডার সমস্যা। তো নানি বলে এটা করে খেয়ে দেখিস, ভালো লাগবে। তো এইবার যেটা হয়েছিল যে আমার এটা করে খাওয়াতে খুব উপকার হয়েছে। তো এটা এখন হয়ে গেছে, আমি এটাকে ছেঁকে নিব। তো আমি একটা মগ নিয়ে নিয়েছি, আর এটাতে এখন আমি ছাঁকনিটা দিয়ে দিচ্ছি। তো এটা এখন হচ্ছে আমি ছেঁকে নেব। তো এই তো আমার এটা হচ্ছে রেডি হয়ে গেছে। আর এটা এখন আমি একটু কিছুক্ষণ অপেক্ষা করব, এটা আরেকটু ঠান্ডা হওয়ার জন্য। তারপরে এটার সাথে আমি মধুটাকে অ্যাড করে দিব। এটা আমার মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি 1 চামচ মধু অ্যাড করে দিব। এই যে 1 চামচ মধু। যারা মধু খেতে পছন্দ করে না তারা মধুটাকে বাদ দিতে পারেন, তবে আমার মধু খেতে ভালো লাগে বা আমি মধু খেতে অভ্যস্ত, যার জন্য আমি মধুটাকে দিয়ে দিচ্ছি। তো এই যে আমার ঘরোয়া
টোটকা রেডি। এটা কিন্তু সত্যি খুবই ঠান্ডার জন্য উপকারী। আপনারা যাদের এই শীতে হালকা ঠান্ডা বা খুসখুস কাশি হবে তারা কিন্তু এটা খেয়ে দেখতে পারেন। এটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, আর যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ নতুন একটা ভিডিও ব্লগে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।